সো হে গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আই হোপ যে আজকের ব্লগটা তোমাদের সকলের ভালো লাগবে। ওয়ার্ল্ড অফ সানমাইকা করা হয়েছে, আগের আলমিরাটা এদিকে রাখা হয়েছে। এত প্রচুর পরিমাণে গরম পড়েছিল যে নতুন ফ্রিজ কেনা হয়েছে, আগে তো ফ্রিজ ছিল না। তো ফ্রুট ভেজিটেবলগুলো সব ধুয়ে রেখেছি, জল ঝরতে ফ্রিজে তুলবো। এই ফ্রিজটা নেওয়া হয়েছে। আর ছেলে তো শরীর ভালো ছিল না, মানে হাম হওয়ার পথেই কিছু না কিছু হয়ে যাচ্ছিলো, র্যাশ বা ইনফেকশান। সেই জন্য আমি কন্টিনিউ ভিডিও কিছুদিন করতে পারিনি, কন্টিনিউ ভিডিও করতেই পারিনি। নিম পাতা জল ফুটাচিয়ে দিয়ে স্নান করাবো সেই জন্য। আর আমারও শরীর ভালো নেই, কারণ বৃষ্টির সময় তো এখন, বর্ষাকাল তো ঠান্ডা লেগে গেছে। কালকে ফেসে বরফ অ্যাপ্লাই করেছি দিয়ে। আর ফ্রিজের ভেতরে সেরকম কিছু নেই, যা কিছু আছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দুপুরে লাঞ্চে এগুলোই ছিল। তো প্রে করো কি আমার ছেলে সুস্থ হয়ে যায়, র্যাশ বেরিয়েছে ওগুলো যাতে গায়ের র্যাশগুলো ঠিক হয়ে যায়। আর প্রচুর পরিমাণে দেখো এখন বৃষ্টি হয়ে গেল, বন্যার মতো হয়ে গেল, তাও তো অনেক জল শুকিয়ে গেল। তো ভিডিওটা লং করবো ভেবেছিলাম, তো লং করা হয়নি, লাইন ছিল না সেই জন্য। তো আমার ভিডিওটা এতটাই থাকলো, দেখাবো নেক্সট ভিডিওতে। বাই বাই।